আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। সাইদ ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা। ভাই আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ আবু সাইদ, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরনখোলা গ্রাম, হাটের পাশে বাসা। ফার্মের নাম হচ্ছে সাদিকা ডেয়ারি ফার্ম। তো আজকে দর্শকের কিছু গরু দেখাবো ভাই, একবারে নিউ নতুন আনকমন গরু। এগুলো সচরাচর দর্শক সবসময় দেখে না কো, যাকে দর্শক রাথি সায়ল নামে পরিচিত, এবং রাথি সায়ল কাকে বলে সেই জিনিসগুলো আজকে দেখাবো। এবং আপনার হচ্ছে সাইওয়াল বকনা বাচ্চা দেখাবো, রেড ফিজিয়াম দেখাবো। খুবই আনকমন, খুবই চমৎকার বাচ্চা আছে, একটা কালেকশন করছি, একবারে ভিন্ন কোয়ালিটি ভাই বাচ্চা। এগুলা অনেক সময় টাকা পয়সা থাকলে এগুলা মিলানোর টাপ, আর এগুলা সহজে কোনো দর্শক ভাই দেখাতেও পায় না, এবং দেখে মানে অন্য কোয়ালিটি দেখে। তা আমি আজকে একটু ভিন্ন কোয়ালিটির মাছগুলো আজকে দর্শকের দেখাবো ভাই। আচ্ছা সাইদ ভাই, চলেন বকনা বাচ্চাগুলি আমরা দর্শকদের দেখাই। আচ্ছা ঠিক আছে, দেখান ভাই। বন্ধুরা, শুরুতে দেখছেন আপনারা এক নম্বর সুন্দর একটা বক্তা দেখছেন, চলুন বিস্তারিত জেনে নিই। সাইদ ভাই, এক নম্বরে এই বক্তাটা জাতমান বয়সটা বিস্তারিত। ভাই এটা একটা 100 রাতি সাইওয়াল যাকে বলে, সে সাইওয়াল জাতের বাচ্চা ভাই। দর্শক অনেকেই রাতি সাইওয়াল চিনে, বিশেষ করে আমারই তারা ভালো চিনে, ঠিক আছে। রাতি সাইওয়াল কাকে বলে ভাই? বাচ্চার মাস্টার দাদা, বাচ্চা ছোট, ঠিক আছে, বাচ্চার মাস্টার। যেমনি গলার কুম্বল এবং চুট এবং তার বডি স্টাইলটা এবং নাভিটা দেখেন, ডবল বডির নাভি। আরেকটা জিনিস দেখেন, উলান দেখা যাচ্ছে, এই পার্থনে সম্পূর্ণ উলান দেখা যাচ্ছে, দেখছেন জায়গা কত। আর খুবই শান্তশিষ্ট বাচ্চা ভাই, পর্যাপ্ত পরিমাণ জায়গা, 4টা নিপুল 4 জায়গায়, খুব চমৎকার বাচ্চা, বাচ্চার মাস্টার ভাই। তাহলে সাইদ ভাই, এটার বয়সটা কেমন হবে? ভাই এটার বয়স আনুমানিক 7+ বয়স হবে ভাই। কিনা জিনিস তো বাচ্চা, 100 বাচ্চা ভাই। 4টা পাও দেখেন কতটা মোটা, কতটা হাইট, এবং ডবল নাভি দেখেন, নাভিটা ডবল নাভি ভাই, দেখছেন কতটা ডবল নাভি, এবং উলান পালান জায়গা পর্যাপ্ত পরিমাণ। আর কালারটা ভাই মাশাআল্লাহ, বাচ্চা কালেকশন করছি একই কালার একই প্রিন্টে ভাই। মাথা দেখছেন কত ছোট বাঘের বাচ্চার মতো ভাই। নিপেল উলান পালান ঠিক আছে একদম 4টা বা 4 জায়গায় ভাই, অনেকটা। আর দেখেন বাইরে কিন্তু ক্যামেরার বাইরে থেকে ভাসি রয়েছে, দেখেন দর্শক একটা জিনিস দেখেন, ওই দেখেন নিপুলগুলা দেখছেন কত বড় বড় নিপুলে, দেখেন 4টা নিপুল 4 জায়গায়, আর 4টা নিপুল 4 জায়গায় পরিপূর্ণ, আর 100 জায়গা ভাই। এগুলা উলান এই পর্যন্ত হয় ভাই, বেকায়দা। তাহলে সাইদ ভাই, বয়সটা হবে এটা 7+ মানাস দাদা। আচ্ছা, দামটা কেমন লাগছে ভাই? এক আর 2টা বাচ্চা একসঙ্গে দাম বললো ভাই, 2টা বাচ্চা একই জায়গা থেকে কালেকশন করে, ইন্ডিয়া বর্ডার ক্রস করা বাচ্চা, একসঙ্গে দাম বললো ভাই। বাচ্চার জগতে মাস্টার ভাই। বন্ধুরা, এটা দেখলেন এক নম্বর বক্তা, চলুন আমরা পরবর্তী 2 নম্বর বক্তা দেখাবো, দামটা জানবো। অনেক সময় টাকা থাকলে এসব জিনিস মিলে না ভাই। বাচ্চা যাকে বলে সেই জাতীয় বাচ্চা, দর্শক দেখলেই বুঝতে হবে যে কোন জাতের কতটা পার্সেন্টের বাচ্চা ভাই। তারপরে দেখছেন এটা 2 নম্বর বক্তা। সাইদ ভাই, 2 নম্বর, এটা জাতমান বয়সটা ভাই 1 আর 2 দুইটাই একই জাত ভাই, ইন্ডিয়ান রাথি সাইওয়াল বকনা বাচ্চা যাকে বলে, বাচ্চার জগতের মাস্টার ভাই। দর্শক দেখলে বুঝতে হয় ডবল বডির বাচ্চা ভাই, আর খুবই শান্তশিষ্ট ভাই, খুবই শান্তশিষ্ট। উলানের জায়গাটাকে পর্যাপ্ত পরিমাণ, বাচ্চার জগতের শ্রেষ্ঠ। যেমনি নাভি তেমনি কুম্বল, যেমনি কালার, 1 আর 2 দুইটা একই প্রিন্টের বাচ্চা ভাই, মানে কোন মনে হচ্ছে নিজে হাতে বসানো প্রিন্ট, এই পরিস্থিতি। বাচ্চার মাজাটা দেখান, ডবল মাজা যাকে বলে, এবং চুটটা অনেকটা চুট বড়, পাটগুলো অনেকটা মোটা, খুবই উলান পালান ভাই নিখুঁত ভাই। আমার কথা মাছের কামড় থাকলে দর্শক নেওয়া লাগবে না ভাই। 4টা নিপুল 4 জায়গায় আছে ভাই, একটা বেশিও নাই, দেখছেন। আচ্ছা ঠিক আছে, 4টা নিপুল 4 জায়গায় ভাই, খুব শান্তশিষ্ট, খুব মানে অসাধারণ পার্সেন্টের বাচ্চা ভাই। তাহলে সাইদ ভাই, এটার বয়সটা কেমন হবে? এটা বয়স 9+ ভাই, বাচ্চা শ্রেষ্ঠ ভাই দাদা। দর্শক দেখলে বুঝতে হবে কতটা পার্সেন্টের বাচ্চা এগুলা। নাভি কুম্বল ভাই, দর্শক দেখলে বুঝবে, ডবল নাভি। বন্ধুরা দেখলেন, এটা আপনার তাহলে 2 নম্বর বক্স। জি ভাই, এটা 2 নম্বর বাচ্চা। এটা ছিল ভাই সিরিয়ালের 1 নম্বর বাচ্চা ভাই, 100 বাচ্চা, 2টা বাচ্চা একই প্রিন্টের একই কালার ভাই। 2 নম্বরটা দেখি, 2টার দাম একসঙ্গে বলি ভাই। হ্যাঁ, এটা সিরিয়ালে ছিল 2 নম্বর বাচ্চা ভাই। আর এর আগেরটা দেখছেন 1 নম্বর বাচ্চা। এর 2টা বাচ্চা ভাই কোনো দর্শক ভাই নিলে দাম রাখছি 1,50,000 টাকা দাদা। অল্প সামান্য সম্মান করতে আমারই কিছু নেই, এসব বাচ্চা যে কোনো জায়গায় তো অনেক টাকার দাম। আসলে টাকা থাকলে এসব বাচ্চা অনেক সময় মেলানো যায় না, কালেকশন করতে খুবই টাফ হয়েছে ভাই। মাশাআল্লাহ, 3 নম্বরে সুন্দর একটা বক্তা দেখছেন। সাইদ ভাই, 3 নম্বরে এটা জাতমান বয়সটা ভাই? এটা 100 সাইওয়াল যাকে বকনা বাচ্চা, সেই জাতীয় বাচ্চা ভাই। যেমনি হাইট এমনি গলার কম্বল, মাথাটা ছোট, কানগুলা বড়, যাকে বাচ্চার মাস্টার বলে সেই জাতীয় বাচ্চার মাস্টার ভাই। দর্শক দেখলেই বুঝতে পারবে ভাই এটা কতটা পার্সেন্টের বাচ্চা, এবং ডবল বডির বাচ্চা ভাই, 100 বাচ্চা। এবার নাভিটা দেখেন, ডবল নাভি যাক কয়,
পাত পাগুলো কতটা মোটা, কতটা হাই। বডিটা দেখেন, ডবল বডি যাকে বলে সে জাতীয় বাচ্চা ভাই। উলান পালান ঠিক আছে তো? হ্যাঁ, 4টা নিপুল 4 জায়গায় ভাই, অনেকটা উলান। এসব উলান দেখা লাগে না ভাই, দর্শক দেখলেই বুঝতে হবে কতটা উলান জায়গা আছে ভাইগুলা। দেখছেন 4টা নিপুল 4 জায়গায়, অনেকটা, খুবই শান্তশিষ্ট দাদা। এ দেখেন অনেক বড় বড়, অনেক বড় বড় নিপুল। আর সাইদ ভাই 3 নম্বর এটার বয়সটা কেমন হবে? এটার বয়সটা 9 মাসের মতন ভাই। বাচ্চারা দেখেন কতটা হাইট এবং নাভি, গলার কুণ্ডল এবং 4টা পাও, যাকে ডবল বডির বাচ্চা বলে সে জাতীয় বাচ্চা ভাই। তাহলে সাইদ ভাই 3 নম্বর এটার দামটা কেমন রাখছেন? ভাই বাচ্চার দাম চাচ্ছি 72,000 টাকা দাম। 3 নম্বর বক্তাটা 72,000? জি জি, 72,000 টাকা। আর দেখছেন এটা 4 নম্বর বক্তা, সুন্দর একটা বক্তা। সাইদ ভাই 4 নম্বর এটা জাতমান বয়সটা? ভাই 100 রেড ফ্রিজিয়াম ভাই, যাকে রেড ফ্রিজিয়াম বলে। সেখানে দর্শকের দেখেন একের ঠোঁট মোট সব গোলাপি, আর ডবল বডির বাচ্চা, বাচ্চার জগতে 100 ভাই। দর্শক দেখলেই বুঝতে পারবে ঠিক কতটা পার্সেন্টেজ আছে। আর সামসুস একবারে রসুনের চামড়ার মতন পাতলা, ডবল বডির গরু, খুব পার্সেন্টেজ। দর্শক দেখলে আসলে রেড ফ্রিজিয়াম কাকে বলে। অন্য জায়গায় তো রেড ফ্রিজিয়াম বিক্রি করে, আমও বিক্রি করে। দর্শক দেখলে বুঝতে পারবে। খুবই সুন্দর চমৎকার বাচ্চা ভাই। মাজাটা দেখেন কতটা ভারী, খুব সুন্দর। নেস্টেসও ছোট আছে, খুব সমস্যা নাই। আচ্ছা, দেখো উলান পালানটা। হ্যাঁ, উলান পালানটা দেখেন ভাই। উলান পালান ঠিক আছে। হ্যাঁ, 4টা নিপুল 4 জায়গায়, অনেকটা দূরত্ব এবং খুবই ভালো নিপুল ভাই। 4টা নিপুলই খুবই চমৎকার, খুবই সুন্দর ভাই। আর 4 নম্বর এটা বয়সটা কেমন হবে ভাই? এটা 9+ ভাই বয়স। কোনো সমস্যা না, মাছের কামড় থাকলে দর্শক নেওয়া লাগবে না ভাই। দামটা কেমন আছে? মাত্র একবারে সস্তা ভাই, মাত্র 65,000 টাকা ভাই। তাহলে 4 নম্বর বকনা 65,000? হ্যাঁ, মাত্র 65,000 টাকা। একটা রেড ফ্রিজিয়াম বাচ্চা, মাত্র 65,000 টাকা ভাই। সাইদ ভাই দর্শকদের সাথে যদি কিছু বলতেন। ভাই যে বাচ্চা প্রথম 2টা বাচ্চা দেখালাম এবং একসাথে দাম বললাম, দামটাও একবারে সীমিত দাম। আসলে এইসব বাচ্চা সহজে মানুষ এসব বাচ্চার সম্বন্ধে বুঝেও না, চিনেও না। যারা প্রভাবশালী খামারি, যারা পর্যাপ্ত যাদের গরু বাছুর আছে, বড় বড় খামারি, একমাত্র তারাই এই রাথি সায়ল কাকে বলে এই জিনিসগুলো তারা এর মর্ম বুঝে এবং চিনে, যে এই গরুগুলো কতটা পার্সেন্ট এবং এনার ভবিষ্যতে কতটা ভালো তারা বুঝে ভাই। এই জাতের গরুগুলো ইনশাল্লাহ আমি কালেকশন করার চেষ্টা করবো। আসলে এইসব বাচ্চা সবসময় কালেকশন করাও যায় না, পাওয়া যায় না। সব বর্ডার ক্রস করা বাড়া, প্রত্যেকটা বাচ্চা হাই কোয়ালিটি ভাই বাচ্চা। যে কোনো দর্শক ভাই নিশ্চিন্তায় নিঃসন্দেহে নিতে পারে ভাইগুলা।